চিকেন খেতে ভালোবাসো কিন্তু প্রতিদিনকার স্বাদে কিছু নতুনত্ব চাও? তাহলে চলে এসো আমার সঙ্গে। ঝটপট বানিয়ে নেব রেস্টুরেন্ট স্টাইল গার্লিক চিকেন। মাত্র কয়েকটা উপকরণ আর 15-20 মিনিট সময় লাগবে, আর রেডি হয়ে যাবে একদম হোটেল স্টাইলের এই স্পাইসি গার্লিক চিকেন। রসুনের ঘ্রাণ আর নরম চিকেনের এক পারফেক্ট কম্বো। ভাত, রুটি বা ফ্রায়েড রাইস যে কোনো কিছুর সঙ্গেই একদম জমে যাবে। চলো তাহলে শুরু করি আজকের এই রেসিপি। তার আগে দ্য কুকিং উইন্ডো চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। দেখো, এখানে আমি 400 গ্রাম মতো বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলো খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর এর মধ্যে হাফ চামচ লবণ আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর 1 চামচ মতো টক দই দিয়ে দেবো। দিয়ে এটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। এটা খুব সুন্দর করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে একে আমি রেস্টে রেখে দেব 15-20 মিনিটের মতো। এটা রেস্টে থাক, ততক্ষণ আমি বাকি প্রিপারেশনগুলো করে নিই। এখানে দেখো, একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি আর 8-10 কোয়া রসুন নিয়েছি। এবার এই রসুনগুলো খুব ছোট ছোট করে কেটে নেব, আর পেঁয়াজটাও খুব ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নেব। আমি কিছুটা রসুনের পাউডার ব্যবহার করব, তাই 10-12 কোয়া রসুন নিয়েছি। তোমরা যদি রসুনের পাউডার না নাও তাহলে কিন্তু আরও একটু বেশি পরিমাণে রসুন নিয়ে নিও। এই যে দেখো, রসুনটা খুব ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। তারপর পেঁয়াজটাও ছোট ছোট করে কুচিয়ে নেব। এই যে দেখো, আমি কিন্তু পেঁয়াজ এতে একটাই ব্যবহার করেছি, কারণ গার্লিক চিকেনে পেঁয়াজ একদম লাগে না বললেই চলে। এরপর এই যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, এতে দেখো 1 চামচ রসুনের পাউডার দিয়ে দিলাম। তোমাদের কাছে রসুন পাউডার না থাকলে তোমরা রসুনের পেস্টও ব্যবহার করতে পারো। একটুখানি রসুন বেটে নিয়ে 1 চামচ মতো দিয়ে নেবে, আর 1 চামচ কর্নফ্লোর দিয়ে নিলাম। নিয়ে তারপর এটা খুব ভালো করে আবার কোট করে নিলাম চিকেনগুলোর ওপরে। এই যে দেখো, চিকেনের গায়ে খুব ভালো করে এই কর্ন স্টার্চ আর রসুনের পাউডারের কোট করে নিলাম। তোমাদের কাছে যদি কর্ন স্টার্চ না থাকে তো তোমরা ময়দা দিয়েও এটা করতে পারো। তারপর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি 2-4 চামচ মতো। নিয়ে এই তেলে এবার চিকেনগুলো আমি এক পিস করে দিয়ে দেবো। খুব বেশি তেল আমি নিইনি, 2-4 চামচ মতোই তেল নিয়েছি, কারণ আমি ডিপ ফ্রাই করব না, এটা শ্যালো ফ্রাইই করব। আর এই চিকেনগুলো গ্যাসটা কমিয়ে রেখে খুব ধীরে ধীরে ভাজতে হবে, একটু সময় নিয়ে। দেখো, একটা সাইড হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি আর একটা সাইড। এইভাবে প্রথমে এই চিকেনগুলো আমি অল্প একটু ভাজবো, ভেজে তুলে রেখে দেব। এই যে দেখো, এক সাইড ভেজে নিয়েছি, আরও এক সাইডটা অল্প করে ভেজে নেব। ভেজে এটাকে আমি তুলে রেখে দেব। বন্ধুরা, তোমরা যারা রোজ আমার ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের এই কমেন্টগুলোর জন্যই আমি রোজ রোজ নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি। তোমাদের এই কমেন্টগুলো থেকে আমি অনেক উৎসাহ পাই। দেখো, প্রথমের এই চিকেনগুলো আমি অল্প ভেজে তুলে রাখলাম। তারপর যে বাকি চিকেনগুলো ছিল সেগুলোও আমি দিয়ে দিলাম, ওই তেলের মধ্যেই দিলাম। আর এর মধ্যে আমি এক্সট্রা তেল দিইনি। এই তেলের মধ্যেই এগুলোও যখন অল্প ভাজা হয়ে গেল, তখন ওই আগের ভেজে রাখা চিকেনটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এবার সব চিকেনগুলো আবার খুব ভালো করে ভেজে নেব। গ্যাসটা কমিয়ে কমিয়ে বেশ কিছুক্ষণ ভাজবো, যেন এর ভেতরে কাঁচা থেকে না যায়। এই যে দেখো, সব চিকেনগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। কালারটা দেখো, একদম সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এই চিকেনটা আমি পুরো নামিয়ে রেখে দেব। দিয়ে এই কড়াইটাতেই আবার 2 চামচ মতো তেল দেব, আর
অল্প একটু বাটার, একটা স্লাইস বাটার দিয়ে দেবো। তারপর বাটারটা গলে গেলে এর মধ্যে আমি ওই ছোটো ছোটো করে কেটে রাখা রসুনটা দিয়ে দিলাম। দিয়ে রসুনটা অল্প একটু নেড়ে চেড়ে নেব। তারপর পেঁয়াজটাও দিয়ে দেবো। তারপর পেঁয়াজ আর রসুনটা খুব ভালো করে ভেজে নেব। এটা বেশ লাল লাল করে ভেজে নেব। এই যে দেখো কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, ব্রাউন হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি 1 চামচ ময়দা দিয়ে দিলাম। নিয়ে এই ময়দাটাও আমি খুব ভালো করে ভেজে নিলাম। এই যে দেখো ময়দাটা যখন খুব ভাজা হয়ে গেল তখন এটাতে অল্প অল্প করে আমি জল দেব আর ময়দাটাকে খুব ভালো করে জলের সঙ্গে মিক্স করব। একসঙ্গে কিন্তু জল দিয়ে দিলে হবে না, অনেকটা একসঙ্গে জল দিয়ে দিলে ময়দাগুলো দলা পেকে যাবে। তাই খুব অল্প অল্প করে জল দেব আর এইভাবে মিক্স করব। দেখো ঠিক যেমনটা আমি করছি সেইভাবে। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে যখন পুরোটা খুব ভালো করে একটা গ্রেভির মতো হয়ে যাবে, এই যে দেখো ঠিক এই রকম, তখন এর মধ্যে আমি আবারও 1 চামচ রসুন পাউডার দিয়ে দিলাম আর 1 চামচ গোলমরিচ গুঁড়ো। আমি আগেই বলেছিলাম যে আমার রসুন একটু কম আছে, সেই জন্য আমি পাউডার ব্যবহার করলাম। তোমরা যদি প্রথমেই রসুনটা আরও বেশি পরিমাণে নাও তাহলে কিন্তু এই পাউডারটা না দিলেও চলবে। আর তারপরে এখন আমি লবণটাও দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে একটু সয়া সস দিয়ে দিলাম। 1 চামচ মতন সয়া সস দিলাম। দিয়ে আবারও এটা খুব সুন্দর করে মিক্স করে নেব। আর গ্যাসটা কিন্তু আমার এখন একদম সিম আছে। গ্রেভিটা বেশ ঘন লাগছিল, সেই জন্য আরও একটু জল দিয়ে নিলাম। এই জলটা কিন্তু তোমরা ততটাই দেবে যতখানি গ্রেভি তোমরা পছন্দ করবে। তবে গার্লিক চিকেনের কিন্তু গ্রেভি খুব বেশি হয় না, গায়ে লাগা লাগাই হয়। এরপর এতে আমি 1 চামচ টমেটো সস দিয়ে দিলাম। নিয়ে টমেটো সসটাও ভালো করে মিক্স করে নিলাম। নিয়ে এবার গ্রেভিটা আমি কিছুক্ষণ ফুটতে দেব। গ্যাসটা এবার বাড়িয়ে দিয়েছি, গ্রেভিটা এবারে ফুটে যাবে। এই যে দেখো ফুটতে শুরু করেছে। এরপর আমি এই ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার গ্রেভির সঙ্গে চিকেনগুলো খুব সুন্দর করে মিক্স করে নেব। গার্লিক চিকেনে কিন্তু একদমই গ্রেভি থাকে না, একদম মাখা মাখা হয়, সেই জন্য আমি খুব বেশি গ্রেভি দিলাম না। তারপর এর মধ্যে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। চিলি ফ্লেক্সটা তোমরা ততটাই দেবে যতটা স্পাইসি পছন্দ করবে, কারণ চিলি ফ্লেক্সের চিলিগুলো কিন্তু খুব বেশি ঝাল হয়। তাই আমি প্রথমে অল্প করে দিলাম, তারপরে আবার টেস্ট করে দেখব, যদি কম মনে হয় তো আবার আরেকটু দেবো। আর দেখো একটুখানি অরিগ্যানো ছড়িয়ে দিলাম। এটা পুরো সম্পূর্ণ অপশনাল, তোমাদের কাছে যদি না থাকে তো না দিলেও কোনো অসুবিধা নেই। এইভাবেই আমরা বানিয়ে নিলাম ঝাল ঝাল রসুনে ভরপুর সুস্বাদু গার্লিক চিকেন। আর আমি ভিডিওর প্রথমেই এই চিকেনের সঙ্গে যে ফ্রাইড রাইসটা সার্ভ করেছি তার রেসিপি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা গিয়ে দেখে নিও। কারণ এই গার্লিক চিকেনের সঙ্গে ওই ফ্রাইড রাইসটা খুব সুন্দর জমে যাবে। ভালো লাগলে লাইক দিয়ে আমাকে উৎসাহ দিও, আর এই ভিডিওটি বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করো যাতে তারাও বাড়িতে বানিয়ে ফেলতে পারে। আর কমেন্টে জানাতে ভুলো না তোমরা ভাত, রুটি না ফ্রাইড রাইসের সঙ্গে এই রেসিপিটা ট্রাই করবে। আর নতুন নতুন চিকেন ও অন্যান্য রেসিপির জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। কাল আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। বাই।